আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার বোনেরা? সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। এখন বাজে সকাল 10:30। তো কলিজার বোনেরা, আপনারা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিওটা হচ্ছে একটা টপিকের উপরে। টপিকটা হচ্ছে ওয়াশিং মেশিন। তো আপনারা আমার এই ওয়াশিং মেশিনটা দেখে অনেক কমেন্ট করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে উত্তর দেই। আবার প্রশ্ন আসে, আবার উত্তর দেই, আবার প্রশ্ন আসে, আবার উত্তর দেই। তো আমি ভাবলাম যে আপনাদের সকল প্রশ্ন এক করে আমি একটা ভিডিও করি, তাহলে কেমন হবে? তো ওয়াশিং মেশিন যারা কিনেন নাই বা নতুন কিনছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই উপকারী। যাদের কাছে ওয়াশিং মেশিন আছে বা যারা অনেক আগে কিনছেন তাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো আমি আপনাদের বোন কি কি বলতেছি হয়তো আপনাদের অনেক কিছু নাও জানা থাকে, সেগুলো জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর ইউটিউবের সুন্দর সুন্দর বোনেরা যারা অনেক সুন্দরী, অনেক হট, অনেক জ্ঞানী, তারপরে অনেক গুণবতী, অনেক রূপবতী, ব্লা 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 অনেক কিছু, তারা হচ্ছে কি করবেন, একটা কমেন্ট করে দিয়েন। আপনাদেরকে অনেক সুন্দর করে ইন্ট্রো দিয়ে দিলাম। আপনারা অনেক হ্যাঁ, আপনাদের বোন আজকে এই মেশিনটার উপরে কি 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 যেন বলে কাজ করবে সেটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই মেশিনটার মডেল কত, এটা কোন কোম্পানির, এটা কত টাকা নিছে, এই মেশিনে কি ঘরে যে পর্দা সেগুলো কি ওয়াশ করা যায় কিনা, পুতুল ওয়াশ করা যায় কিনা, তারপরে মেশিন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হচ্ছে অনেক দিন টিকবে। আমি আজকে যে টেকনিকটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে মেশিন পরিষ্কার রাখলে আপনি এই মেশিনটা সারা জীবন ইউজ করবেন, মানে আর কোনো মেশিন কিনতে হবে না। তো মেশিন ব্যবহারের ক্ষেত্রে শুধুমাত্র কিছু নিয়ম অবলম্বন করলে কিন্তু আপনি একদম মিস্ত্রির কাছে যাওয়া ছাড়া, নষ্ট হওয়া ছাড়া আপনি এই মেশিনটা ইউজ করতে পারবেন। যদি পার্টস নষ্ট হয়ে যায় সেটা পরিবর্তন করতে হবে, সেটা আলাদা ব্যাপার। বাট আছে না, আমি নতুন কিনছি মেশিন, কয়েকদিন হয়েছে, বা মেশিন ব্যবহারের নিয়ম কানুন জানি না, মেশিন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওই দিকগুলো থেকে হচ্ছে আপনারা বেঁচে যাবেন। তো সর্বপ্রথম হচ্ছে আমি দেখাই দিব আমার মেশিনটা মডেল কত। এই মেশিনটা 16,500 টাকা নিছিল। 2020 সালে আমি কিনছিলাম, আমার মনে আছে, আমি মেমোটা গতকালকে দেখছি। আমার মেশিনটা হচ্ছে সিঙ্গার প্রো, আর এটা হচ্ছে সেমি অটো, পুরো অটো না। মানে আপনার এই মেশিনটা হচ্ছে হাতে কাজ করতে হবে, পানি হাতে দিতে হবে এখানে, তারপরে এখান থেকে কাপড় নিয়ে আপনি এখানে শুকাবেন, এখানে শুকাতে হবে। ঠিক আছে? তো আমার মেশিনটা কিন্তু অনেক নোংরা, এটা আমি পরিষ্কার করব। এটা হচ্ছে সিঙ্গার প্রো, এটা 8 কেজির একটা মেশিন, আর এর মডেল নাম্বার হচ্ছে এইটা, আপনারা দেখে নেন। 16,500 টাকা দিয়ে নিয়েছিলাম 2020 সালে, এখন এটার প্রাইস কত জানি না। এটা দিয়ে, এটা হচ্ছে টাইমার, টাইমে আপনি 3 মিনিট দেন, 6 মিনিট দেন, যা দেন দিয়ে ওয়াশ করবেন। এটা হচ্ছে ড্রেনের লাইন, অলরেডি বন্ধ আছে, অন আছে, বন্ধ করে দিলাম। এটা কোনো কাজ নাই, এটা হচ্ছে শুকানো। তো এই সবগুলো হচ্ছে আমি ব্যবহার করে দেখাই দিব। ওকে? আর এখানে এই স্টিকার ছিল, সেটা আমি তুলে ফেলছি যে কারণে একটু কালো দেখা যাচ্ছে। আগে আমি এই মেশিনে কিভাবে পর্দা ওয়াশ করব সেটা দেখাবো, যে পর্দা আসলে ওয়াশিং মেশিনে কিভাবে ওয়াশ করতে হয়, বিশেষ করে এই সেমি ওয়াশিং মেশিনগুলা। অনেকে অটোটা কিনে, আমি মনে করি অটোটার থেকে সেমি অটোটা অনেক ভালো। ওখানে বসে বসে কাজ করতেছে, কি করতেছো? সালাম দাও। খুলে নেই, সব পর্দা ধরবে এক মেশিনে? হ্যাঁ, কিন্তু 4টা আছে। উঠেছে। তাসলিম আমাকে খুলে দিচ্ছে। তাসলিম আমার থেকে মাশাআল্লাহ করে লম্বা আছে, আর এই কাজগুলো তাসলিম ভালো করে, আমি নিচে যাই। তো বাইরে থেকে ময়লা আসে যায়, রাইট? হম, বাবু রে বাবু, কি ইয়ে রে! চলেন, এগুলো এত ময়লা যে আমি হাত দিয়ে ধরতে পারবো না।
রাস্তার পাশে বাসা থাকলে যা হয় আর কি, আমার তাই হয়েছে। থাক এখানে। পর্দাগুলো নিয়ে নিছি, আমি এখন মেশিনে দিব পানি। আমার এই মেশিনে পানি মেশিনে পানি লাগানোর লাইন আছে, বাট আমার এখানে লাইন নাই, এই জন্য আমি একটা পাইপ দিয়ে হচ্ছে সবসময় মেশিনে পানি দিই। এই সে পাইপ, তখন পানি দেই, তখন তো পানি দেই, আর পানি শেষ হয়ে গেলে এটা খুলে ফেলি। ওকে, এটা লাইন দিয়ে দিছি, এটা পানি ভরুক, ভরলে তারপর আমি ফিরে আসবো। আর এত কষ্ট করে একটা ভিডিও করতেছি, যাদের যাদের উপকারে আসবে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। হচ্ছে পাউডার ছিল না, পরে পাউডার আবার আনাইছি, আমাদের দারোয়ান সাহেবকে নিচে পাঠাইছি, ফোন দিছিলাম তো উনি নিচে ছিল, দিয়ে গেছে। এটাকে হচ্ছে আমি ঢেলেন, আমি বেশি সাবান ব্যবহার করি, পাউডার শুধুমাত্র মেশিনের ক্ষেত্রে ব্যবহার হয়, এই জন্য পাউডারটা শেষ হয়ে যায় বারবার। যতটুকু পাউডার আমার লাগবে আমি ততটুকু পাউডার মেশিনে দিয়ে দিচ্ছি, আর পর্দায় একটু পাউডার বেশি দিতে হয়, তাহলে পরিষ্কার ভালো হয়। আর ওয়াশিং মেশিনে তো ধরেন অনেক পানি দেওয়া লাগে, পাউডারটা একটু বাড়াই দিতে হয়, তো অনেকটা পাউডার দিলাম। নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, লাইন দিয়ে দিলাম। আর আমি এখানে আরো একটু পানি দিচ্ছি। প্রথমে হচ্ছে ফেনা তুলতে হবে, যারা নতুন ওয়াশিং মেশিন চালাচ্ছেন আমি তাদের জন্য বলে দিচ্ছি। এখানে আমি হালকা একটু টাইমার দিব, বেশি না, শুধুমাত্র ফেনা তোলার জন্য। এই যে ফেনা উঠতেছে, এভাবে ফেনা তুলে নিলে কি হয় জানেন, কাপড়টা ভালো পরিষ্কার হয়। অনেকদিন পরে হচ্ছে আমি এই পর্দা ধুচ্ছি কলিজার বোনেরা, 1 বছর পরে, 1 বছর। এই সামনের পর্দাগুলো ময়লা যদি এই মেশিনে ধরে, তাহলে আমাদের বেডরুমে যেগুলো আছে সেগুলোও এনে দিব, কাজ নাই, জাস্ট পর্দাগুলি দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে এটা খুলে দিতে পারেন, বাট আমি খুলবো না, পরিষ্কার হয়ে যাবে, ভিতরে ময়লা, ধুলা ধুলা। একবারে সব দিব না, একটা একটা দিব, দিবেন। বেশি ময়লাগুলো আগে দিলে তাড়াতাড়ি পরিষ্কার হবে। এ বাবু কি বাইর হয়েছে এর ভিতর থেকে? হুম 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 হুম। ছি ছি ছি, শিল্পী কি নোংরা দেখছেন, খুবই নোংরা। ই ছি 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 ছি। কাপড়গুলা ঘুরতেছে, প্রচুর ময়লা বের হয়েছে। হুম, ই ছি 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 ছি। দাঁড়ান, ওকে। আর এই মেশিনটা ঘুরলে কিন্তু অনেকটা শব্দ হয়, আপনারা বুঝতেছেন কিনা ভিডিওতে জানি না, মাইক্রোফোন লাগানো তো নয়েজটা নাও আসতে পারে, শুধু আমার ভয়েসটাও আসতে পারে। আমি তো খুবই খুশি যে ভালো করে পরিষ্কার হচ্ছে। দেখেন মেশিনটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য ভিজায় রাখবো, তাহলে আরো ভালো পরিষ্কার হবে। আর আমি মেশিনটা অন করছিলাম কিন্তু জাস্ট এইটা এদিকে ঘুরাই দিছি, 3-এ দিছিলাম, 3 মিনিট ইয়ে করে ভিজায় রাখবো, আরো 10 মিনিট পরে হচ্ছে আবার পানিটা ফেলে আবার ধুবো। তো ঠিক আছে কলিজার বোনেরা, এটা ভিজুক, বুঝছেন, 10 মিনিট ভিজলে ময়লাটা আরো ভালো করে পরিষ্কার হবে। আপনারা যে কোনো কাপড় ধুবেন, ধরেন বিছানার চাদর বলেন, নিজেদের ড্রেস বলেন, 10 মিনিট ভিজায় রাখবেন, তাহলে দেখবেন এটা ভালো করে ক্লিন হবে। তবে ওয়াশিং মেশিনে ধোয়া যাবে না এরকমের কাপড়ের কথা কিন্তু আমি এখনো বলি নাই। আপনারা আহ, ইয়া কাপড়গুলা, সিল্ক কাপড়গুলা, তারপরে যেগুলা পাতলা একটু ফেসে যাওয়ার ইয়ে আছে ওই ধরনের কাপড়, এই দেখেন এখানে চুমকির কাজ আছে এ ধরনের কাপড়, তারপরে পাথরের কাপড়, তারপরে একটু হেভি ধরনের আছে না, ধরেন দামি কাপড়গুলা যেগুলা
একটু ভারী কাজ থাকে, এমব্রয়ডারি থাকে, চুমকি থাকে, পুঁতি থাকে, এই ধরনের কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিবেন না। দিবেন হচ্ছে যেগুলোর ভিতরে কাজ নাই ওই কাপড়গুলা। ওয়াশিং মেশিনের ভিতরে যদি আপনি ভারী কাপড় মানে ভারী কাজের কাপড় দেন, দামি কাপড়গুলা দেন, তাহলে কিন্তু ওগুলা নষ্ট হয়ে যাবে। সেটা বোরকা হোক, থ্রি পিস হোক, বা অন্য কিছু হোক। ছেলেদের শার্ট প্যান্ট ধোয়া যাবে, বিছানা চাদর ধোয়া যাবে, নর্মাল থ্রি পিস গুলো ধোয়া যাবে, পুতুল ধোয়া যাবে, পর্দা ধোয়া যাবে, তারপরে আপনারা চাইলে সবই ধুইতে পারবেন। জাস্ট দামি কাপড়গুলা, ভারী কাপড়গুলো, এরকম চুমকির কাজ, ওই পাথরের কাজ, এমব্রয়ডারি, এই কাপড়গুলো দিবেন না। তাহলে আপনাদের জামা, পুঁতি, চুমকির ভিতরে যা যা আছে সব উঠে যাবে। তারপরে আর ড্রেসটা দেখতে ভালো লাগবে না। তো কলিজার বোনেরা, ওয়াশিং মেশিনে কিন্তু অনেক ভালো পরিষ্কার হয়, সেটা আমি আপনাদেরকে আগেও বলছিলাম, এখনো বলতেছি। আর এটা হচ্ছে কালকে ধুয়ে রাখছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এইটা এখন তাসলিমের রুমে দিয়ে দিব। আমি রান্না বসাবো, ভাত হয়ে গেছে, ওই দেখেন ভাত বুক দিয়ে দিছি, ভাত রান্না ডান। আমি তরকারির আইটেম গুলা করবো আর কি। ময়লা ঝুড়িটা এখানে দিয়ে দিই, তা না হলে আমার মেয়েরা কি করবে জানেন, ময়লা এগুলা এখানে ঢুকাবে, এখানে ঢুকাবে, মানে তাদের যেটা এখানে ঢুকাইতে হবে না সেটা না, যেখানে পাবে সেখানে ঢুকাবে। ও এটা মুছতে হবে, এটার ভিতরে এখনো পানি ভালো করে শুকায় নাই, মুছে ফেলি। আমি একদম শীত আসার আগে হচ্ছে এই কাজগুলো করে রাখতেছি। ধরেন পুরোপুরি শীত আসলে হয় কি, আমরা পিঠা মিঠা বানাই খাই, ওইদিকে একটু ব্যস্ত থাকি। আবার বাচ্চাদের পরীক্ষা চলে আসবে, সেদিকে ব্যস্ত থাকবো। আবার একটু বেড়াতে যাব, সেদিকে ব্যস্ত থাকবো। তো শীতকালে আসলে এই ধরনের কাজগুলো না করতে ইচ্ছা করে না। কাপাই, ঠান্ডা পড়বো যে। এমনি তো গরম এখনো, বাট যখন ঠান্ডা পড়া শুরু হবে তখন দেখবেন একবারে 9 ডিগ্রি, ঘর কাঁপাই ফেলবে। আবার গরম পড়লে দেখবেন 50 ডিগ্রি, এই হচ্ছে আমাদের অবস্থা। তো এই ডাস্টবিনটা অনেকে পছন্দ করছিলেন, এটা আমারও খুব পছন্দ, যে কারণে মেয়েদের জন্য নিয়ে আসছি। এই যে থাকে, ওকে। দিয়ে দিছি। হা করে থাকবি না, বন্ধ করে রাখ। আর এখানে তাসনিম একটা জিনিস বানাচ্ছে, আপনাদেরকে দেখানো হয় না। এগুলা নাকি এখন অনলাইনে বিক্রি করে। তাসনিম কোন পেজে দেখছে, দেখে নিজে নিজে বানাইছে। এই যে সেলাই করবে, এখনো কাজ হয় না, বাকি আছে, বাট এরকম বানাইছে, এটা দেখাইলাম। আমি কিছু পেঁয়াজ নিয়ে আসছিলাম, ওই পাউডারের সাথে পেঁয়াজ কিছু আনাইছিলাম দোকানদার, ওই দারোয়ান সাহেবকে দিয়ে। কত নিচে জানি না, টাকা পয়সা এখনো দিই না। রে বাবু রে বাবু, এক এক পেঁয়াজের ওজন তো হবে 100 গ্রাম। 2 পিস মাছ নামাবো, মাছ ভর্তা করবো। মাছের ভর্তা খেতে ভালোই লাগে, আর এই মাছটা জানি না, আমি ওদিন রান্না করছিলাম, আমার কাছে ভালো লাগে না। এগুলো হচ্ছে রেখে দিই। মাছের তেল নাকি আমাদের শরীরের জন্য উপকার, এই জন্য আমি মাছের তেলটা ফেলি না। বাকি মাছটা ফ্রিজে রেখে আসি। ঘর খালি, তাসলিম গেছে তাইফাকে স্কুলে আনতে। তাইফার আজকে 2টা পরীক্ষা একসাথে, বাংলা আর অঙ্ক, আল্লাহ জানে কি করবে। এমনিতে তো মাশাল্লাহ করে পড়ছে আমার গুড গার্ল, বাট কথা হচ্ছে বান্ধবীদের সাথে সুখ দুঃখের আলাপ করে না লেখে, এইটাই কথা। আমার দোনোটা মেয়ে, পরীক্ষার খাতা হোক আর এমনি হোক, বান্ধবীদের সাথে গল্প। মাছটা ভাজা বসাই দিই, যেহেতু ভর্তা করবো, আর বসে থেকে লাভ নেই, কাজ আগাই ফেলি। আপনারা এরকম কাপড় মেশিনে দিয়ে কাজ এগিয়ে ফেলবেন। 3 পিস মানে অনেকগুলো মাছ হবে, ভর্তা হবে। ওর ভিতরে একটু একটু বরফ আছে। মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, লবণ হলুদ মেখে নিই। লবণ দিলাম, হলুদ দিলাম,
হাতে পানি থাকলে গ্যাস লাইট জ্বলে না, বুঝলাম না কিছু। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম, তেলও তো না, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। দুইটা বড় সাইজের পেঁয়াজ নিচ্ছি, পুরোটা দিব না, তবে ভর্তা তো পেঁয়াজ বেশি লাগবে না, সব বলে। বাবরে কতগুলো হয়েছে পেঁয়াজ, এক বাটি হয়েছে। চলে যাও চলে যাও। মাছটা ভাজা হয়ে গেছে, চুলা মিডিয়ামের থেকে একটু কম করে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হোক। মাছের ভিতরে যে গন্ধ আছে মাছের, ওইটা চলে যায়। আর আমি ওয়াশিং মেশিনের এটা দেখে কি অবস্থা, আবার মেশিনটা চালাই দিই। এই যে 10 মিনিটের বেশি হয়ে গেছে ভিজাইছি, এখন মেশিনটা আবার ওপেন করতেছে কিভাবে দেখাই দিচ্ছি। লাইন দেওয়া আছে, শুধুমাত্র এটা অন করে দিলে এই হবে। ওকে, আরো বেশি বাইর হয়েছে ময়লা, সান দেখছেন? রে বাবু রে বাবু রে বাবু, শেষ হয়ে গেছে, মেশিন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ড্রেনের লাইন, এই দেখেন ড্রেনের লাইন মানে এটা, এটা হচ্ছে আমি অন করে দিব, কারেন্টের সুইচটা অফ করে দিব, সব পানি চলে যাবে। কলিজার বোনেরা, পানি ছেড়ে দিছি ড্রেন দিয়ে, পানি একদম শেষ হয়ে গেলে আমি আবার পানি দিব, আবার ধুবো, এভাবে হচ্ছে 3বার ধুবো ভালোভাবে পরিষ্কার করার জন্য। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা 2বার ধুইতে পারবেন, যেহেতু আমি একটু পরিষ্কারের দিক চিন্তা করি সেই হিসাবে 3বার ধুবো। আমি 3বার ধুয়ে ফিরে আসবো যখন এই পর্দাগুলো আমি ওই পাশে নিয়ে শুকাবো তখন। এখন রেখে দিচ্ছি। ইরে, আমার কলিজা দুইটা আসছে, আমি তো চিন্তায় মরে যাওয়ার মতো হয়ে গেছি। জুতাগুলো হাতে করে নিয়ে যাও। বাইরে গরম, এটা কি? ও মারে মা, আমার মেয়েরা আমার জন্য কত কি আনছে, তারা পুরি যায়, তারা আসি এর। বোনেরা, আমি আমার মেয়েকে 100 টাকা দিছিলাম, বলছি যে আসার সময় সাইডে ডিম নিয়ে আসিস। আমার মেয়ে আমার জন্য কি এনেছে দেখ, ও মাই গড, এটা কি তাসনিম? হ্যাঁ, দারুন দারুন একটা জিনিস নিয়ে আসছে আমার মেয়ে আমার জন্য নিয়ে আসছে। ও, এটা তো আমার কাছে অনেক কিছু, এরকম আনতে আনতে শিখবে। আনে তাসলিম আনে, ওর সামর্থ্য অনুযায়ী ভেলপুরি আনে, আইসক্রিম আনে, বাট এটা কেক। তো তুই আগে খা, এটা চকলেট, হোয়াইট চকলেট। ধরো, খাবো তো। এটা হোয়াইট চকলেট। সম্ভবত দুধ দিয়ে তৈরি। হুম।
কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও। আমার ছোট আমার ছোট রাজকন্যা। যদি বিশ্বাস করেন বোনেরা, আমার পর্দাগুলো আমি 3বার করে ধুয়ে নিছি, বুঝছেন। আর এই দেখেন এগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, পর্দা তো পরিষ্কার হয়েছে। এখন এই পাশে দিয়ে দিব, তুলে ফেলবো। একটু মেলে মেলে ধুইতে হবে। ধুইছি তো, তারপরে এভাবে একটু, যে কোনো কাপড় আপনারা একটু এরকম লাড়াছাড়া দিবেন, তাহলে ওই যে ভাজে ভাজে যে ময়লাগুলো থাকে এগুলা বের হয়ে যাবে। কলিজার বোনেরা কে কে বিরক্ত হচ্ছেন কমেন্ট করেন, আর কার কার ভালো লাগতেছে সেটাও কমেন্ট করেন। আসলে কারোর কাছে উপকার, কারোর কাছে বিরক্ত করে, এটাই। একটা জিনিস সবার ভালো লাগে না। কেউ বলবে আপু খুবই উপকার হয়েছে, কেউ বলবে বিরক্ত লাগছে। এই যে খাঁচাটা ছিল, খাঁচাটা ভিতরে দিয়ে দিছি, এবার হচ্ছে আটকাই দিলাম, এটা ছেড়ে দিলাম, লাইনটা দিয়ে দিলাম, এইটা সামান্য ঘুরালেই হবে। বিসমিল্লাহ দিয়ে দিছি, ভিতরে শুকাচ্ছে। শুকানো অবস্থায় এটা কিন্তু খোলা যাবে না, এই ঢাকনাটা। যখন এই সুইচটা দিবেন, এই ঢাকনাটা ভুলেও খুলবেন না, বিপদ হয়ে যাবে। যখন শুকানো হয়ে যাবে, মানে আমি যে টাইমটা দিছি, টাইমটা শেষ হয়ে গেলে মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এখানে আর কোনো কাজ নাই। এই যে মেশিনটা এখন বন্ধ হয়ে গেছে, আমি সুইচটা অফ করে দিলাম, দিয়ে এটা বের করব। এটা তুলে ফেললাম। এই যে আমার পরিষ্কার পর্দাটা শুকায় গেছে, কি পরিমাণ ক্লিন হয়েছে দেখেন। হ্যাঁ, অনেক উপকারী একটা জিনিস। তো আমি সবগুলা পর্দা হচ্ছে এভাবে শুকায় নিব। 4টা শুকাইছি, বাকিগুলো এসে শুকাবো, এগুলো রোদ্রে দিয়ে আসি। এগুলো তেমন রোদ্রে না দিলেও হবে, এগুলা মেশিনে শুকাইছি তো, এখানে মেলে দিলে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে শুকাই মচমচে হয়ে যাবে, বাতাসে মেলে দিলেই হবে। আপনারা চাইলে রোদ্রেও দিতে পারেন। আরেকটা এখানে দিয়ে দিই, ওই পাশে জায়গা নেই। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এই পানিটা ফেলতে অনেক দেরি করি। এই পানিটা যখন কাজ শেষ হবে সাথে সাথে ড্রেন অন করে ফেলে দিই। আমার সব পানিটা পড়ে গেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যস্ত থাকি তো, অনেক সময় মনে করি পরবর্তীতে কাপড় ধুবো, এটা এভাবে রেখে দিই। এই পানি ফেলে দিছি, সমস্যা নেই, ধোয়ার দরকার নাই, পরবর্তীতে কাপড় ধুলে ময়লা এগুলো চলে যাবে। এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। যারা মেশিন দীর্ঘদিন ভালো রাখতে চান, মেকানিকের কাছে নিতে চান না যে আমার মেশিনটা আমি লং টাইম ব্যবহার করব, কোনো সমস্যা হবে না, তো তারা এই কাজটা করবেন না। এর ভিতরে প্রচুর পরিমাণ পাইপ দিয়ে এভাবে এভাবে পানি দিবে, সমস্যা নাই, গুঁড়ায় গুঁড়ায় পানি দিয়ে এই ময়লাগুলো ভালো করে ধুইতে হবে। এখন আমি যে কাজটা করব আজকে, যেহেতু আমি সব পুরো মেশিনটা হচ্ছে ক্লিন করব, সেই হিসাবে আমার সিস্টেমটা আজকে একটু ভিন্ন। আমি প্রত্যেকবার কিন্তু ওই রকম করে মেশিন রেখে দিই। এখন হচ্ছে আমি এই যে ব্রাশ নিছি, আমার মেশিনটাকে আমি খুব সুন্দর করে ক্লিন করব, যত সুন্দর করে করা যায়। অনেক দিন মেশিন ব্যবহার করা হয় না, যে কারণে আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর ধুলা জমছে। তো এই ধুলা ময়লা আমি হচ্ছে ভালো করে ক্লিন করব। তো এটার ভিতরে যে ময়লাগুলো ছিল আমি অনেকটাই বের করে নিছি। ওকে, এখন এটা পরিষ্কারের জন্য একটা জিনিস আমি তৈরি করব, সেটা হচ্ছে এখানে আমি হুইল পাউডার নিছি,
আর নিচে হচ্ছে ভিনেগার। তো এর ভিতরে হচ্ছে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি পাউডারের ভিতরে। ফেনা উঠছে, সামান্য পানি দিতে হবে। এবার এটাকে করতে হবে মিক্স করে লাগাবো, বেশি না, হালকা ব্রাশের মাথায়। এই যে এবার এখানে এভাবে ডলা দিব। দেখছেন? একটা শুকনা কাপড় দিয়ে মুছা দিবেন এভাবে। তো অনেকটাই মনে হয় ক্লিন হয়েছে, তারপরও টিস্যু দিয়ে মুছলে আরো চলে যাবে। এখন হচ্ছে এইগুলা মুছবো। তো দেখেন ভিতরে কি অবস্থা। এই জায়গাগুলো এইভাবে এইভাবে ইয়া করলে পরিষ্কার হয়ে যাবে সময় নিয়ে। আরো কিছু ময়লা রয়ে গেছে বুঝছেন, এই যে থালা বাসন মাজিয়ে দিয়ে ওইটা দিয়ে ঘষতেছি, দেখা যাক কতটুকু পরিষ্কার হয়। কল ছেড়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। পানি কমাই দে মনা, পানি কমাই দে। এইভাবে ব্রাশে একটু পানি লাগাই লাগাই এই কোনাটা আমি এইভাবে ডলা দিই। ও সেই লেভেলে পরিষ্কার হয়েছে রে বোনেরা, সহজে এত দারুণ পরিষ্কার হবে কল্পনাও করিনি। না পিঠা মিঠা খাই তোরা ব্যাগ শেষ করে দিবি, দেশ দুনিয়া অবাক চলে হিলা এভাবে এভাবে যে কি পরিষ্কার হচ্ছে। তো আমার হচ্ছে উপরের অংশ ধোয়া হয়ে গেছে, উপরের অংশ ধোয়া হইলেও আমার একটা কাজ বাকি আছে। মেশিনের এই অংশটা কিন্তু প্রচুর ময়লা, ওই দেখেন আমি ডলা দিছি ওই জায়গাটায় জন্য সাদা দেখা যাচ্ছে, এরকম ছিল ওই জায়গাটা। আবার শুধু ওখানে না এখানেও আছে, আমি দেখাই। ও দেখেন এখানে হচ্ছে ব্রাশ দিয়ে ডলা দিব। দরজাটাকে এভাবে উঠাবেন, এবার উঠাই ব্রাশটা দিয়ে এভাবে ক্লিন করবেন। হচ্ছে পুরা এটা পরিষ্কার করে নিছি। এখন আপনারা দেখে বুঝে নেন, এই জায়গাটা কিন্তু একদম ময়লা ছিল আগের, আর এখন একদম পরিষ্কার হয়ে গেছে পুরাটা। এটার ভিতরে একটু সেই মেডিসিনটা যেটা বানাইছিলাম সেটা নিয়ে এইভাবে ভিতরে উপরে যেখানে যেখানে ময়লা আছে মনে হয় বা জমতে পারে মনে হয় সেখানে সেখানে এভাবে সুন্দর করে ডলতে হবে। ওকে, ডলে তারপরে পানি মেরে ধুয়ে নিব। এই জালিগুলো আছে যে ভিতরে, এই ব্রাশ দিয়ে এভাবে একটু ডলা দিবেন, ভিতরের ময়লা বের হয়ে যাবে। তারপরে এভাবে এভাবে ছিটা দিবেন, ওই ভিতরের ময়লা যা আছে এভাবে ছিটা দিলে বাইর হয়ে যাবে। ভিতরটা ডলে ধুয়ে ফেলছি, এখন বাহিরটা আমি সেই একই মেডিসিন দিয়ে এভাবে ডলে নিচ্ছি, পরে মুছা দিব, ধুবো না তাহলে তো আমার ঘর ভিজিয়ে যাবে। ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে নিছি, ওই স্টিকারের দাগের জন্য ভালো লাগে না, কালো কালো লাগে এই জায়গাটা দেখেন। আর যেহেতু এটা পুরান মেশিন এতটা গ্লেজ দিবে না বুঝছেন, উপরটা অনেক সুন্দর লাগতেছে। আর পিছনটাও পরিষ্কার করে নিছি। সবসময় সব জায়গা পরিষ্কার করবেন, সামনে উপরে নিচে ভিতরে, তাহলে জিনিসটা সব দিকে একই রকম লাগবে। তো এই হচ্ছে অবস্থা। আর এর ভিতরে যা যা ছিল সব সাদা করে ফেলছি দেখেন, জুড়ি টুরি ফানি টানি লাগলে কালো হয়ে যায়। ওরে আল্লাহ, এখানটা বাদ রয়ে গেছে,
এইখানটা আমি অফ ক্যামেরা ডলে দিব। ভাবলাম যে সবই দেখাই দিছি, এইটার বাদ রাখি কেন। আপনারা বলবেন আপু পাইপ কিভাবে পরিষ্কার করছেন বলেন। পাইপ হচ্ছে দেখেন ব্রাশ দিয়ে এভাবে পুরোটা এভাবে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে আমি ওই সেই মেডিসিনটা দিয়ে ডলে নিছি, তারপরে পানি দিয়ে ডলে নিচ্ছি। তো আমার পাইপটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। ওই দেখেন একদম গোড়া পর্যন্ত, এখানেও ময়লা ছিল, এগুলো সব ডলে নিছি। সাদা চকচকে ফকফকে এটা লাগাই দিচ্ছি। আমার ওয়াশিং মেশিন পরিষ্কার করা শেষ। ওয়াশিং মেশিন ধুতে ধুতে আমার জীবন শেষ। ভাত খাবো, ক্ষুধা লাগছে। এখন বাজে 3টা 10। চলেন, আমার মেয়েরা খাচ্ছে। এই হচ্ছে মাছের ভর্তা, আর ওই যে আরেকজন ভাত গুনতেছে, খাচ্ছে না। ওইখান থেকে নে। মিনিট কি ভিডিও করছি কিছুই দেখি নাই। আল্লাহ জানে কত মিনিট ভিডিও হয়েছে, বেশি হয়েছে না কম হয়েছে তাও জানি না। মাছের ভর্তাটা আগে খাবো। মাছের ভর্তাটা মজা লাগে আমার কাছে। বিসমিল্লাহ। ভর্তা মানে লোভনীয়। মাছটা ভুনা করছিলাম, এত মজা লাগে না, ভর্তাটা মজা। সিদ্ধ ডিম শরীরে ভালো জানিস, গাধা। ডিমের ঝোল করছি, আর কষানো কম হয়েছে। কষানো বলতে ওই মশলা আরো এইটা করে রাখেছেন, তেলে কষায় যায়। ডিমের ঝোলটা তাসলিম করছে, আদা রসুনটা একটু বেশি হয়েছে, আর সাথে ঠিক আছে। আমার কাছে আমি যেটা রান্না করি সেটাই মজা, মজা না হলে মজা দিয়ে বুঝে পেট ভাত খাওয়া যায় না। এই ভাত খা, কলিজার বোনেরা। রাতে 10টা বাজে ফিরে আসলাম, একটু থেরাপি দিব, পায়ে ব্যথা করতেছে। তো ওই যে মেশিনটা নামাই নিছি। আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। ভিডিও অলরেডি 30 মিনিট হয়ে গেছে। আর রাতে তেমন কিছু করবো না, শরীরটা ক্লান্ত হয়ে গেছে দুপুরে কাজ করতে করতে। বাচ্চাদেরকে পড়াচ্ছি, ভাবলাম ভিডিও শেষ করে এডিট করি, তারপরে আপলোড দিয়ে রাখি। তো আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আগামীকাল দেখা হবে। আল্লাহ হাফেজ।